হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এতে মূলত একদম আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাউটারটা রয়েছে, এই রাউটারের ভিডিও হচ্ছে আজকে। আমাদের এখন বর্তমানে যেই সমস্যা, আপনার যে বজ্রপাতের কারণে অনেক জিনিস নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক সমস্যাগত কারণে আমরা এই জিনিসগুলো রিপেয়ার করতে পারি না। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার এখানে একটা রয়েছে মার্কিউসিস রাউটার, যেটা একটা খুবই কম প্রাইসের রাউটার, কিন্তু এগুলা খুবই ভালো লাস্টিং করে, কিন্তু এই বজ্রপাতের কারণেই এই রাউটারগুলো ড্যামেজ হয়ে যায়। তো আমি দেখলাম ইউটিউবে বজ্রপাতের কারণে রাউটার নষ্ট হয়, কিন্তু এগুলোর কোনো তারা ভালোভাবে সলিউশন দিতে পারে না, কারণ এই রাউটারগুলো ওয়ান টাইম সিস্টেমের, কিন্তু কিছু ক্ষেত্রে এই রাউটারগুলো ঠিক করা সম্ভব। দুর্ভাগ্যবশত বজ্রপাতে আমার অনেকগুলো রাউটার নষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এটা হচ্ছে মার্কিউসি 325, খুবই ভালো মানের রাউটার এগুলা। এটা হচ্ছে মার্কিউসি 301। তো এখন দেখি আমরা এটার ভিতরে কি সমস্যা হয়েছে। তো গাইস, প্রথমে আপনাদেরকে একটা নিতে হবে। তো চলুন আমরা এখন তাহলে এটা ওপেন করি। এটা ওপেন করার জন্য এটার খেয়াল রাখবেন, এখানে কোনো স্ক্রু দেয়া নেই। তো এটা ওপেন করতে হলে আপনাকে এই দিক দিয়ে একটা ঢুকাই জাস্ট এরকম করে দিলে হয়ে যাবে, এরকম। খেয়াল রাখবেন যাতে সার্কিটের উপর কোনো ড্যামেজ না পড়ে। দেখতে পাচ্ছেন গাইস, এই হচ্ছে আমাদের রাউটারটা। সো এখানে আমার অনেক রাউটার রয়েছে, তো আমি এটাও খুলে দেখি। সবই একসাথে নষ্ট হয়েছে এই বজ্রপাতের কারণে। বর্তমানে আমাদের এটা একটা কমন প্রবলেম, সবগুলাই ড্যামেজ হয়েছে। এটা একটু খুলে দেখি এখন। এটা খোলার জন্য পিছন দিয়ে একটা বের হয়েছে। আমি দেখলাম ইউটিউবে মার্কিউসি রাউটারের কোনো রিভিউ নেই, তাই ভাবলাম একটা রিভিউ বানিয়ে নিই, কারণ কিছু ক্ষেত্রে রাউটারগুলো ঠিক করা সম্ভব। একটা সাইডে রেখে আমরা এখানে দেখি এখানে প্রবলেম কি হয়েছে। সেম আমি অলরেডি আগে একটা খুলে রেখেছি। এটা হচ্ছে একটা টিপলিংকের চাইনিজ ভার্সন রাউটার, যেটাকে আমরা চাইনিজ রাউটার বলে থাকি। এটার ফুল ক্যাটাগরি আপনার এই মার্কিউসি রাউটারের মতোই, কিন্তু এই রাউটারটার একটা বিশেষ ধরন হয়েছে। এটা আপনার পোর্ট দেখতে পাচ্ছেন আপনারা, 4টা। তো গাইস, এখন আমরা এখানে পাওয়ার ইনপুট করব এগুলাতে। এটাতে দেখি ভিডিওটা লম্বা হতে পারে, কারণ আমি এখানে কোনো বেস টিউটোরিয়াল দিই নাই। দেখতে পাচ্ছেন এখানে রাউটার লাইন আছে, চার্জার 5 ভোল্ট ইনপুট করলাম, তারপরে কোনো রেসপন্স নেই। এখানে কি নষ্ট হয়েছে তাহলে আমরা এটা এখন চেক করে দেখি। গাইস, আপনারা দেখতে পারবেন এখানে আমি বলি, এই 5 পোর্টের যে পিনটা রয়েছে, একটু জুম করে দিন। এই পোর্ট, এই আইসিটা আপনার পাওয়ার সাপ্লাইয়ের কাজ করে থাকে। এটা হচ্ছে কন্ডেন্সার, আর এটা হচ্ছে যে মেইন আইসি। কিছু কিছু ক্ষেত্রে এটা নষ্ট হয়ে গেলে পুরোটাই নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে ক্রিস্টাল, কিছু করার থাকে না, এটা যদি নষ্ট হয়ে যায়। তো আমরা এখন এই রাউটার এটা খুলে দেখব। তো এটা খুলতে হলে প্রথমে আমাদের যা করতে হবে আর কি, আমাদের হট গানটা অন করতে হবে।
এটা কীভাবে কুলি দেখুন একটু। তিনশো 340 রাখলাম হট গানের টেম্পারেচারটা। বেশিরভাগ ক্ষেত্রেই জিনিসটা নষ্ট হয়ে থাকে। আপনাদের যাদের হট গান থাকবে তারা হট গান দিয়ে আর সলিউশন ফার্মটা দিয়ে এটা তুলতে পারবেন খুবই ইজিভাবে, খুবই আস্তেভাবে এটা তুলতে হবে। তাড়াহুড়ো করলে পুরো সার্কিটটা হয়তো নষ্ট হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা আইসিটা তুলে ফেলেছি। সেটা কোথায় চলে গেল? আমাদের যে আইসিটা রয়েছে আমরা এই জায়গা থেকে আইসিটা ইনপুট করেছিলাম এবং দেখি এটা হচ্ছে পাওয়ার সেকশনের মেন যে বোর্ডটা থাকে আইসিটা কন্ট্রোল করে আর কি। তো গাইজ দেখুন আমি টিপলিংকের রাউটারটাতে এই আইসিটা ইনপুট করেছি। এটার সমস্যা হয়েছে কি আপনার এটা 5 ভোল্টের লাইন, এটা হাই ভোল্টেজ কারণে নষ্ট হয়ে গেছিলো এবং পাওয়ারটা আসতেছিল না। তো এই জায়গাটার এই সার্কিটটা এই আইসিটা খুবই হিট করতেছিল এবং এটা আমি চেঞ্জ করেছিলাম আরেকটা রাউটার থেকে, একটা ড্যামেজ রাউটার থেকে। এরকম মার্কিসি রাউটারের মধ্যে এগুলো পাওয়া যায়। তো এগুলার ইনপুট করার পর আমি এটা ইনস্টল করলাম এখানে। তো গাইস এখন এটার কানেকশনটা দিয়ে দেখি। এটার পাওয়ার অন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ারটা অন হয়েছে। তো আপনাদের যাদের এইরকম রাউটার নষ্ট হবে এই টাইপের যে সার্কিটগুলো থাকবে অবশ্যই ওপেন করে দেখবেন এবং বিশেষ করে এই সার্কিটটা 5 পোর্টের যে সার্কিট বলতেছি এই আইসিটার 5 পোর্টের আইসি, এটা চেক করে দেখবেন। এটা যদি অতিরিক্ত হিট হওয়ার কারণে যদি আপনার হাতে কোনো প্রকার হয়ে থাকে, অতিরিক্ত হিট হয়, তাহলে মনে করবেন এই আইসিটা নষ্ট হয়ে গেছে এবং এটা রিপ্লেস করে দিলে আপনার রাউটারটা ওকে হয়ে যাবে। তো এই ভিডিওটা অনেকের জন্য হেল্পফুল হতে পারে, অনেকের জন্য নাও হতে পারে। সো আমি আমার এই টিপলিংকের এই রাউটারটা হাই ভোল্টেজের কারণে নষ্ট হয়ে গেছিলো এবং আমি এই ড্যামেজ মার্কিসি রাউটারের এই জায়গা থেকে আইসিটা নিয়ে এখানে ইনপুট করলাম, দেখতে পাচ্ছেন, এবং এটা কাজ করা শুরু করে দিয়েছে। সো গাইস অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করতে জানাতে পারবেন। সো গাইস থ্যাংক ইউ।